বন্ধুরা, ভিডিওটি দেখার আগে অবশ্যই হেডফোন লাগাবেন আর বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকবেন। আর এই ভিডিওটি শুধুমাত্র মনোরঞ্জনের জন্য, দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না। দূর বড়ার বাল, কেন যে মাল খেতে এলুম, বড়ার সাথে দেখা হয়ে যাবে বুঝতেই পারিনি বড়ার বাল। এখন কি করি আমি বড়া? এই গুড মর্নিং বড়া, কি ভাবছি কি? চল খানকি ছেলে। এই বড়া চো গুড মর্নিং বড়া। বলছি ফির আমরা কি করব বলো দিনি, কোনো কাজ হচ্ছে না, থানায় কেস জেনিও কিছু হচ্ছে না বাল। এই বড়া এক বাড়ি চলে এসেছে, মা কি ভাবছি গুড মর্নিং? শুয়ারের বাচ্চা গেলে গুদুম করে মারবো জানিস তো? গুড মর্নিং বেটা, শ্বশুরের সাথে কেরম কথা বলতে জানিনি, খানকি ছেলে। এবার কি বলবো, তোমার মেয়েটা যে গরমে দিয়ে পালিয়ে গেছে, এত পক করে বলি তুমি মন ভরে না, তো পালিয়ে গেছে আমার ভাই, এদিকে বা হ্যান্ডেল মেরে জীবন খারাপ হয়েছে। কি করবো, মাথা ঠিক করতে পারিনি, কি বলবো বাল, ভালো লাগছে না কিছু। তো হে গুড মর্নিং একটু সহ্য কর, খানকি ছেলে। কেস জানিয়েছি, পুলিশ অফিসার দেখবে বলেছো তো। গুড মর্নিং বেটা, চলে দুজন মিলে চল, দুটো পান্তা খাই চ। কি হে গুড মর্নিং বেটা, আয় না খানকি ছেলে। দূর বড়া, ভালো লাগছে না পাতা খেতে, পাতা ভাত খাবো যাও। তা ও হে আর কপালি চোদা, এই সকালবেলা কি খাবি গুড মর্নিং বেটা? সকালবেলা ভালো মন্দ কথা পাবি, আয়। তুমি হে বাড়া শ্বশুর আমার, খানকি ছেলে, একটু কোথায় মাংস ভাত করি, জামাই যাচ্ছে। তুই হে আমার বালের জামাই, গুড মর্নিং বেটা। এই সকালবেলা কে রান্না করবে? তোর শাশুড়িও পালিয়েছে, তোর বউও পালিয়েছে, তা খানকি ছেলে কে রান্না করবে? চল। কেন তুমি হে বালের শ্বশুর, তুমি রান্না করতে জানো না নাকি? গুড মর্নিং বেটা, শালাকে না একদম গুদুম করে মারবো রে, বোকা চোদা। তুমি আমার বালের শ্বশুর, খানকি ছেলে শ্বশুর, জামাইকে বলে শালা। তা ও হে বোকা চোদা, তোকে শালা বলবেন তো কি বলবো? তুমি হে গুড মর্নিং বেটা, সকালবেলা এখন মাংস ভাত খেতে চাইছো, কোথা পাবো আমি? তারপর মাংস ভাত না হয় তো মাংস ভাত তো খাবো সকালবেলা, শুধু পান্তা খাবো। আচ্ছা ঠিক আছে, চ চ, আমার ফিশারিতে জাল ফেলবি, জাল ফেলে দুজন মাছ ধরে ভাত খাবো চ। আমি ভাই গিয়ে জাল ফেলতে পারবো না, আমি গিয়ে শোবো। আমার একটাই তোমার মেয়ের জন্য টেনশনে মাথা খারাপ হয়ে যাচ্ছে। তুমি মাছ ধরো, জাল ফেলো, ভাত রান্না করো, যা করো করো, আমি দুটো খাবো খালি। তুই এমন গুড মর্নিং বেটা জামাই হয়েছে আমার, তুই যদি আমার জামাই না হতি না, তা তোর কবে পুঁতে ফেলতে তুমি খানকি ছেলে। বালের শ্বশুর আমার, আমি মরে গেলে তোমার মেয়ের কি হবে? তোমার মেয়ে তো বিধবা হয়ে যাবে, তখন কি হবে? এ তুই হে আর কুমারী চোদা, এখানে কি বকবি? চ বাড়ি চ, খানকি ছেলে। আমার মেয়ে এমনি পালিয়েছি, গুড মর্নিং বেটা। ঠিক আছে চলো চলো। কি হে হামসাফার, বালমুকু চোদার এখন আসে না কেন? বড় ভাই আসবে আসবে, অত তাড়াহুড়ো করার দরকার নেই। তুই হে বালমুকু চোদা, সবসময় তাড়াহুড়ো করার দরকার নেই, তাড়াহুড়ো করার দরকার নেই। গুড মর্নিং বেটা এখানে কি বসে থাকবো নাকি খানকি ছেলে? বড় ভাই এত চলো না, আসবে, ওরা বলেছে যখন আসবে, মাল নিয়ে আসবে। দূর বানা, এসব গুড মর্নিংটা কোনো কাজ দেওয়া যাবে না। খানকি ছেলেদের বলেছি ফটকের বাপকে তুলে নিয়ে, গুড মর্নিং কোথায় গেছে দেখি জানি, খানকি ছেলে। আর তুই হে বালমুকু চোদা, আগেরবার যে মালটাকে নিয়েছিল সেই মালটাকে ফেরত নিয়ে আয়। একবার পক্ষ করে ভরতে হবে, অনেকদিন ভরা হয় না মালটাকে, আগেরবার অপমান হয়ে গেছিলাম আমি। যা যা যা, চলে যা। গুড মর্নিং কাজ কাম শিখে তুমি খালি পপ্পা করে ঘুরবে, খানকি ছেলে। আরে গুড মর্নিং বেটা, কি ভাবছি রে খানকি ছেলে? না বড় ভাই কিছু না, ভাবছিলাম ফটকের বাপকে কোথায় রাখা হবে। তোমার গাড়ে গুড মর্নিং বেটা, এত বড় জায়গা দেখতে পাচ্ছ না তুমি, খানকি ছেলে? ওয়ে চুদ মারানি, দাঁত কেলিও না, বোকা চোদা। হামসাফার যা যা, এক বোতল মাল নিয়ে খাই, সেই যখন দেরি হচ্ছে মাল খেয়ে নি। বড় ভাই দোকানদার বলে দিয়েছে মাল আর বাকি হবে না, তোমার অনেকটা ধার হয়ে গেছে। কি বললি? গুড মর্নিংটা দোকান তুলে দেবো কে বলবি? এমএলএ সাহেব বলেছি দোকান গাড়ি ঢুকে দেবে বলেছি, মাল না দিলে। শালা খানকি ছেলেরা আমার এলাকায় দোকান করবে, আবার আমাকে মাল দেবে না? এই যা, আমার নাম করবি। ঠিক আছে বড় ভাই, আমি গিয়ে দেখছি কি বলে। তাহলে বড় ভাই আমি যাচ্ছি। এইসব একবালি চোদাদের নিয়ে কোনো কাজ করা যায় না পাড়া। বড় আমার কেলে কুকুর অনেক ভালো ছিল, সব কাজ করতে বলার বাল। আচ্ছা কেলে কুকুরকে ফাঁসানোটা আমার ভুল হয়ে গেছে রে। আর বড় ডাক্তার গুড মর্নিং বেটা, কতবার বলেছি ওই খানকি ছেলে বেশি দেরি করিস না, বাল মুখ চোদা গেছে তো গেছে, অপারেশন করছে, বড়ার বাল ছিপতে খানকি ছেলে। দূর বাল, কিছুই ভালো লাগছে না বড়া। হ্যাঁ বন্ধু, বাড়ির খবর দেওয়ার কি? এতদিন পরে আমার দোকানে এলি। আর কি বলবো রে ভাই, দোকান দিকে আসতে পারিনি, ছেলেটা নিয়ে খুব পেরেশানে আছি। কেন রে মারা, কি হয়েছে? কি বলবো রে ভাই, ছেলেটা গুড মর্নিং বেটা এমন একটা ছেলেকে জন্ম দিয়েছি, খানকি ছেলে, খালি যাত্রার মেয়ে নিয়ে পালাচ্ছে, কোথায় বৌদি নিয়ে পালাচ্ছে, বড়া জান জ্বলে গেল জানিস। কি বলিস রে বড়া, কাকে নিয়ে পালিয়ে গেল? দূর বড়া, আর বলিস নি, ওই পাড়ায় ফালতুর বউকে নিয়ে বড়া পালিয়ে গেছে, এখন বড়া পুলিশ খুঁজতেছে। তা হ্যাঁ বন্ধু, তাহলে এখন কি করবি? কি আর বড়া করবো, বড়ার ছেলেকে খুঁজেই পাইনি বড়া। তাহলে এখন কি করবি ভাবছিস? কি আর বড়া করবো, যা পারা করবি। গুড মর্নিং বেটাকে কতবার বলেছি, গুড মর্নিং বেটা বাজে বাজে কাজ করিস নি, উল্টো পাল্টা কাজ করিস নি, তবু খানকি ছেলে কথাই শুনে না আমার। যা পারা করবি, ও খুঁজে লাভ নেই, বল মরুক। আর এমএলএ সাহেব কি তো ছাড়বে নাকি? আর ভোতার বল বলিস নি, ওদিকে এমএলএ সাহেব ও লোক লাগিয়ে দিয়েছে আমার পেছনে। আচ্ছা বন্ধু, হঠাৎ করে যদি এমএলএ সাহেবের লোক চলে আসে তাহলে কি করবি? দেখ গুড মর্নিং বেটা বালের মতো কথা বলে, ভালো কথা বল খানকি ছেলে। তারপর আমি কি বলেছি? এমএলএ সাহেবের লোক আসবে তাই বলেছি। ও সব বড় গুড মর্নিংদের ভয় করলে হবে না, ভয় যত করবো তত চেপে ধরবে। আচ্ছা ধর এমএলএ সাহেবের লোক তোর পিছনে এসে গেল, তাহলে কি করবি? তুই হে গুড মর্নিং বেটা, ভালো কথা বল, যখন তখন পিছনে চলে আসে, পিছনে চলে আসে, খানকি ছেলে ভয় দেখাচ্ছে। তার মানে তুই ভয় পাচ্ছিস তাই তো? না হ্যাঁ বাল, ওদের মতো বাল ছেলেদের ভয় করে পড়া হবে। সত্যি তো, ঠিকই বলেছে, ভয় করবে কেন পড়া? হ্যাঁ বড়া, ওদের কেন ভয় করবো আমি? তাহারা, তাহলে তোর ভয় লাগছে না বুঝি?
বাস এই রেন্ডি ছেলেকে মেরে পুঁতে দাও। ও দাদারা, বলা ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও দাদা, আমার ছেড়ে দাও, আমার ফটকে কথা আমি কিচ্ছু জানি না। চুপ করে গুদমারানি। চুপ করে, খানকি ছেলে, তোকে খেলাবো না, বেশি কাঁদলে কিন্তু খেলাবো, চল আমাদের সাথে চল। আমি কোথায় যাবো দাদা? তুই হে গুদমারানি বেটা, গানের হতে যাবে খানকি ছেলে, পিছে পিছে আয়। চলে খানকি ছেলে, আমার পিছনে আয়। ও দাদারা, আমার আজকে দিনটা ছেড়ে দাও না দাদা। হাই খানকি ছেলে, চতো গুদমারানি বেটা। আর তুমি হে গুদমারানি বেটা, চাবি কি করো খানকি ছেলে, এদিকে দেখুনি গুদমারানি বেটা। বালমুখো চোদা কেলা হচ্ছে তা, বাইরে গেলে আর বাড়িতে আসতে চায় না। কতদিন বিয়ে করেছি, এখন একটা বাচ্চা কাচ্চা হয় না। কেলা হচ্ছে তা, বাড়িতে আসবে তো পক পক করে ভরবো, তাও আসছে না, ভালো লাগে না। এমন একটা কাদা খবর বেটার সাথে মেয়ের বিয়ে দিচ্ছি, কাদা খবর বেটা বাড়িতেই থাকে না। তোমারে বালমুখো ছোড়ারা কোথায় যায়? নারকেল বেগম, খানকি মাগি ঘুমাতে দে, ভজভজ করিনি গুদমারানি মাগি। তুমি হে বালমুখো চোদা শুধু ঘুমাও, এদিকে ছেলেটার কোনো খোঁজ নেই, বাইরে গেছে সেই সকালে, এখন বাড়িতে আসে না। তুই হ্যাঁ চুদমারানি মাগি, চুপ কর। বাল ভজভজ করে চেল্লাচ্ছে, একটু ঘুমাচ্ছি শান্তি পাবে, তাও ঘুমাতে দেয় না মাগি যদি, চুপ কর তো। লরিতে চাপা বুড়ো চোদা, খালি শুয়ে থাকবে। বুড়ো চোদা ছেলেটা কোথায় গেছে খোঁজ করবে তো তারা। খানকি মাগি, তোর গাঁড়ে বেড়ি গাঁড়ের চামড়া কেটে দেবো রে গুদমারানি মাগি, খালি ভজভজ করে চেল্লাচ্ছিস, একটু ঘুমাতে দিনই শান্তি পাবে, শালা ভাল লাগে না বালমুখো চোদা। তুই বালমুখো চোদা এমন একটা হুপুরুষ, তাহলে চলো শুধু শুয়েই থাক। কি গিরে মাগমারানি মাগি, আমি হুপুরুষ? ঠিকই বলছি রে বালমুখো চোদা, তুই যদি হুপুরুষ না হতিস তাহলে তোর ছেলেটাকে তুই সামলাতে পারতিস। তুই এমন একটা কেলা চোদা, তোর ছেলেটাকে তুই শাসন করতে পারলি না। তুই কথা করবি যা শাসন, আমি আর শাসন করতে পারছি না। পারবে কি করে ফেরা করবে না, তুই তো কাপুরুষ। তা হ্যালো মাগমারানি মাগি, এই রাত্রে তুই ঝগড়া করবি, শুবি না, আমাকে শুতেও দিবি না, তাই তো? তুই এমন কাটা খবর বেটা, তোর ছেলেটা বাইরে আছে, তুই এখন ঘুমাচ্ছিস, ছেলেটা কোথায় আছে বাবা খুঁজি তা না। দেখে নারকেল বেগম, তোর গাঁড় ফাটিয়ে দেবো রে, গাঁড়ের বাড়ি কেটে দেবো রে খানকি মাগি। ও বালের ছাওয়াল যদি রাত বিরের বাইরে থাকে, তা আমি কি করতে পারি? আমি এখন এই রাত্রে খুঁজে যাবো নাকি খানকি মাগি? হ্যাঁ তাই যাবে, এই রাত্রে খুঁজতে যাবে তুমি। দেখে মাগমারানি, শো চুপচাপ মেরে, নাহলে কিন্তু তোর গাঁড়ের বাড়ি কেটে নেবো এক্ষুনি, মেরে ছাওলা চেয়ে দেবো। হ্যাঁ তুই শুধু ওটাই করতে পারিস, ফেরা খবর বেটা। রে খানকি মাগি, রাত বিরেতে ঝগড়া করতে দে, এরকম গাঁড়ের চামড়া কেটে দেবো রে। তুই ফেরা খবর বেটা, একবার গায়ে হাত দিয়ে দেখ, তারপর আমি কি করতে পারি দেখ। আমি এমন একটা কেলা চোদাকে বিয়ে করেছি, তার জন্য ঘরে অশান্তি হচ্ছে। কেলা চোদা কোথায় থাকে তা কি জানি। তবে রে খানকি মাগি, আজ তো খানকি মাগি গাঁড়ের বাড়ি কাটবো গুদমারানি মাগি। তুই আমার চুদমারানি মাগি, তোর আজ সব বাল ঘুরে ঘুরে তুলবো খানকি মাগি। শালা চেদিন 420 মাগি খানকি, শালা এত বকবক করতে দে, শালা রাত্রে ঘুমোতে দেয় না। শালা ঢেমন মাগি, আর কোনদিন যদি বকবক করেছিস তোর মুখ সেলাই করে দেবো রে খানকি চুদি। বাবারে বাবা, কি মারটা না মারলো রে বাবারে, পিঠ জ্বালা করছে রে বাবা। বুড়ো চোদা, মেনছে চোদা, লড়তে চাপা, গাড়িতে চাপা, ফাটা, বসন্ত, লাউটু, কলেরা, ভাত পাবি তোর হইয়া। হলো মাগমারানি, বেশি বকবি না কিন্তু ফের মারবো, চুপ কর। এমন একটা কাপড়ের সাথে বিয়ে করলাম, মেয়েটার জীবনটাও শেষ করলাম, নিজের জীবনটাও শেষ করে দিলাম রে বাবারে বাবা। বুড়ো চোদা, মেনছে চোদা রে, আমার আর এই সংসার করতে ভালো লাগে না। মেয়েটার জীবনটা শেষ করলাম, নিজের জীবনটাও শেষ করলাম, ভালো লাগছে না রে। পুরাতন বুড়ো ভালো ছিল আমার সাথে। 1464 মাগি, আমাকে ঘুমোতে দে, বেশি ভজভজ করিস নি বলে দিচ্ছি। তুই বলেছিল মরণের ঘুম ঘুমো, আমি চললাম। একটা কোন মাগি যা তো খানকি চুদি। এমন একটা বালের ছেলেকে রেখে গেল ওর মা, গুদমারানি ছেলে, খানকি ছেলে, এত জান জ্বালাচ্ছে, সংসার অশান্তি আনছে খালি। আর বড়া এমন একটা নারকেল বেগমকে বিয়ে করেছি, সেও বড়া গাঁড় মারতে ঘুমো দেয় না খানকি চুদি। দূর বড়া, জীবনের সাথে তেজপাত হয়ে যাচ্ছে বড়া। ওরে মারে মা, আমার মেয়ের ছেলে দিল রে। তুই না শ্বশুরের সাথে লাগতে গেছিস কেন? তুই তো জানিস তুই ওরকম রেগে গেলে ওরকম মারে, তা তুই ফের লাগতে যাচ্ছিস কেন অত? ওরে মা, তোর কষ্ট আমি আর সহ্য করতে পারছি না রে। তোর একটা বাচ্চা কাচ্চা হচ্ছে না, আমি আর সহ্য করতে পারছি না, কত সহ্য করবো রে। ঠিক আছে, যা যা গিয়ে শুয়ে পড়। আর ভালো লাগছে না, কি করবো তা কি জানি। তুই নিজের জীবনটাও বাস করলি আর আমার জীবনটাকে সর্বনাশ করলি। আমাকে এমন একটা ছেলের সাথে বিয়ে দিলি, সে পাগলা চোদা, বেঞ্চি চোদা, বাড়িতে থাকে না কোনোদিন। আর তুই নিজেও আমার শ্বশুরকে বিয়ে করে আমার জীবনটাও বাস করলি, তোর জীবনটাও নষ্ট করলি। এখন আর কি করবি, কপাল ঠুকে যা গিয়ে শুয়ে পড় যা। ওরে মারে মা, আমি বুঝতে পারিনি রে এরকম ক্ষতি হয়ে যাবে, এরকম সর্বনাশ হবে। এখন কি করবা, যা হয় হোক, সংসার করতে তো হবে নাকি। ঠিক আছে, যা গিয়ে শুয়ে পড় যা, অনেক রাত হয়েছে। আচ্ছা ঠিক আছে, আমি যাই, তুই শুয়ে পড়, অনেক রাত হয়েছে। আর মেন সাথে তো কখন আসে দেখ। শালা পুরো চোদা, তুই একবার বাড়িতে আয়, তোর বড় পেটে হাতে ধরে দেবো। বাবা কত রাত হয়ে গেছে, তাড়াতাড়ি বাড়ি আয়, যে বদিকে পক পক করে লাগা যাবে রে। এ বাবা ভয় লাগছে তো। এই জীবন কেন এত রং বদলায়, কখনো কালো মেঘ কখনো ঝরবে। এই রে বাবা, ভূত দেখি রে বাবা। আলতু চালালতু কোন ধরায় ফালতু, আলতু চালালতু কোন ধরায় ফালতু। দূর বাবা, ভয়তে কি বলছি রে বাবা। তুমি যদি থাকতে আমি যে কি পুদ মারাই সেই খবর রাখতে।